Hello guys, it's your boys and back with another video. তো আজকের ভিডিওতে করছি আমরা 50,000 টাকা গেমিং পিসি বিল্ড। সো এই বিল্ডে অনলি দ্য সিস্টেম ইজ ইনক্লুডেড, কোনো মনিটর টনিটর এর প্রাইস ইনক্লুডেড না। সো ইয়া, কোভিড টাইম, এখন মার্কেটের অবস্থা খুবই খারাপ। সো আমাদের এই বিল্ডে ইউ ওন্ট গেট দ্য বেস্ট আউট অফ ইউর মানি, বাট ফর দ্য টাইম আমি তো আর বিল্ড না দিয়ে বসে থাকতে পারবো না। সো হেয়ার গোজ 50,000 টাকা গেমিং পিসি বিল্ড কামিং আপ। So guys, starting off the build, আমাদের প্রসেসরের জন্য আমি চুজ করেছি AMD Ryzen 5600G. So when you are considering a mid-range build, এটা হলো সবচেয়ে বেস্ট APU, কারণ এখন গ্রাফিক্স কার্ডের দাম ধরতে গেলে একটা এন্ট্রি লেভেল গ্রাফিক্স কার্ডও 30,000-এর আশেপাশে চলে গেছে প্রাইস। সো তাই আমরা এই সিপিইউটা নিচ্ছি। এটা 6 কোর 12 থ্রেড। সো ইন দ্য ফিউচার কেউ যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চায় তখন এই 6 কোর আর 12 থ্রেডটা কাজে দিবে। আর ওয়ার্কফোর্সের কথা যদি বলি, এটা শুধু গেমিং না, এটা যে কোনো রকম ওয়ার্কলোডও নিতে পারবে, কারণ এটা 6 কোর আর 12 থ্রেড। আর সিপিইউটার স্পেক স্ক্রিনে দেখা যাচ্ছে 65 ওয়াট, এটা ডিফল্ট টিডিপি অ্যান্ড ইয়েস L2 ক্যাশ 3 MB অ্যান্ড L3 ক্যাশ আছে, এটা 16 MB। এটার বেস ফ্রিকোয়েন্সি 3.9 GHz আর ম্যাক্সিমাম টার্বো ফ্রিকোয়েন্সি 4.4 GHz। আর এটার গ্রাফিক্সের স্পেসিফিকেশনটা যদি বলি, এটা রেডিয়ন গ্রাফিক্স 1900 MHz এর আছে, আর কোর কাউন্ট আছে ওই গ্রাফিক্স কার্ডে 7টা। আর এইসব সিপিইউর সাথে সবসময় 3 বছর ওয়ারেন্টি থাকে। আর আমি যে প্রাইসটা মেনশন করছি এই প্রাইসটা বান্ডেল হিসাবে যখন আমরা দোকান থেকে কিনবো তখনই পসিবল, নাইলে এখন সিন্ডিকেটের জন্য মার্কেটে কোনো সিপিইউ কিনা যায় না। সো বান্ডেল প্রাইস এটার অ্যারাউন্ড 23,900 অথবা 23,000 মতো হবে দোকান ভিত্তিক প্রাইস। সো ইয়েস, দ্যাটস ফর আওয়ার সিপিইউ। আর সিপিইউর প্রাইসটা তো বলেই দিলাম, 23,000 থেকে 24,000 টাকার মধ্যে হবে। নেক্সট অফ ফর আওয়ার মাদারবোর্ড, আমাদের এই Ryzen 5th জেন যেটা আছে, মানে 5000 সিরিজ যেটা, এটার জন্য আমাদের B450 মাদারবোর্ডগুলো এনাফ, কারণ এগুলো এখন যেগুলো বের হচ্ছে ফ্যাক্টরি থেকে ওগুলোর বায়োস অলরেডি আপডেটেড। সো এই বায়োসে B450-তে আমাদের 5000 সিরিজের যে কোনো AMD Ryzen CPU APU সব চলবে। সো আমি এই মাদারবোর্ডটা চুজ করেছি, এটার ফর্ম ফ্যাক্টর মাইক্রো ATX। সো এটা আমাদের কেস কম্প্যাটিবিলিটি নিয়ে এটা কোনো সমস্যা হবে না। সো দ্যাটস দ্যাট AM4 সকেট। এটা র্যামের জন্য 4টা স্লট আছে, আর M.2 স্লট তো আছে, কারণ আমরা স্টোরেজ হিসাবে M.2 SSD ইউজ করব। আর এইটা আমরা যে এখন মার্কেট থেকে নতুন কিনলে এটা যে বায়োস ডিফল্ট ইনস্টল করা থাকবে ওটা আমাদের 5000 সিরিজ ইজিলি সাপোর্ট করবে। এটা আমাদের ফিউচার গ্রাফিক্স কার্ড আপগ্রেডের জন্য স্লট আছে। এটার র্যাম সাপোর্ট করে DDR4 3200 MHz পর্যন্ত XMP প্রোফাইল দিয়ে যেটা ইনেবল করতে হবে। DDR4 4টা স্লট আছে, আর ম্যাক্সিমাম 64 GB পর্যন্ত সাপোর্ট করে, কিন্তু আমরা আমাদের বাজেটে আমরা 16 GB ইনক্লুড করছি এই বিল্ডে। সো দ্যাটস দ্যাট। আমাদের ভেগা গ্রাফিক্সের জন্য এটা কোনো সমস্যা হবে না, আমাদের ভেগা গ্রাফিক্স এই মাদারবোর্ডে কাজ করবে। সাথে HDMI পোর্ট আছে একটা, DVI পোর্ট একটা আছে, DVI D একটা আছে, D সাব একটা আছে। সো আমাদের 4টা ডিসপ্লে আউট আছে। আমরা অফকোর্স HDMI ইউজ করি 90% অফ দ্য পপুলেশন, সো আমরা সেটা ইউজ করবে অ্যান্ড দ্যাটস দ্যাট। আর মাদারবোর্ডের স্পেক স্ক্রিনে দেওয়া হচ্ছে, মাদারবোর্ডটার সাথে 3 বছর ওয়ারেন্টি থাকবে, আর মাদারবোর্ডটার প্রাইস পড়বে অ্যারাউন্ড 8,500 থেকে 9,000 টাকা। নেক্সট অফ ফর আওয়ার র্যামের জন্য আমি চুজ করেছি Patriot Viper Steel 16GB DDR4 3200 MHz। সো আমরা 16GB এটা 8GB করেও নিতে পারি, বা ডিরেক্ট 16GB নিতে পারি, কিন্তু আমরা 16GB যেটা কিট দিব অবশ্যই ডুয়েল চ্যানেল কিট হতে হবে, কারণ সিঙ্গেল চ্যানেলের র্যাম আমরা এই 4টা স্লটের মাদারবোর্ডে কেন লাগাবো, দ্যাট উড বি রিয়েলি ইনএফিশিয়েন্ট। সো আমরা সেটা করব। 8GB করে 2টা স্টিক নিব, 8GB স্টিক পড়বে অ্যারাউন্ড 3500 টাকা করে। সো প্রাইসটা একটু বেশি পড়তেছে, কারণ কোর্সের র্যামই কিছুদিন আগে লাইক 16GB 6,000 টাকা পাওয়া যেত, কিন্তু এখন আমাদের এই পেট্রিয়টের 16GB 3200 MHz নিতে হবে 7,000 টাকা দিয়ে। বাট এনিওয়েজ, দ্যাটস দ্য, এটাকে বলা যায় করোনার আশীর্বাদ। সো দ্যাটস দ্যাট। সো আমরা র্যাম এটা নিচ্ছে, এটার স্পেক্সও কিনে দেওয়া হচ্ছে। 16GB নিব, যেটা আমাদের মডার্ন গেমিং অ্যান্ড ওয়ার্ক ফোর্সের জন্য এনাফ। সো এটা 3200 MHz, যেটা আমাদের মাদারবোর্ডের হাইয়েস্ট সাপোর্টেড র্যাম স্পিড। অ্যান্ড ইয়েস, আর এই র্যামের সাথে থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি, আর প্রাইস পড়বে 3500 মতো। সো দ্যাটস ফর আওয়ার র্যাম। নেক্সট অফ র্যাম শেষ, এখন আমরা যাচ্ছি আমাদের স্টোরেজের জন্য আমরা এই বাজেটে হার্ড ড্রাইভ
আমি ইনক্লুড করছি না, কারণ এখন অ্যাটলিস্ট আই থিঙ্ক এভরিওয়ান শুড ইউজ SSDs, কারণ SSD স্পিড হার্ডওয়্যার থেকে অনেক বেশি। সো SSDর জন্য আমি যেটা ইনক্লুড করছি ওটা একটা বাজেট SSD। সো SSD হচ্ছে টিমের MS30 256GB M.2 SSD। সো এটা M.2 এর মধ্যে একটু এন্ট্রি লেভেলের, কারণ M.2 এর আবার এই আমাদের টিমের ট্রান্সেন্ডের যাদেরই বলি ওদের আবার TLC বেসিসে, এরপর ট্রান্সফার স্পিড বেসিসে আবার এরা ভাগ করছে। সো আমাদের বাজেটে এটা ইনক্লুড করা পসিবল ছিল, কিন্তু এটা গুড এনাফ। এটা আমাদের 90% 95% মানুষের জন্য এটা চলে যাবে। সো এটার ক্যাপাসিটি 256GB, যেটা একটু কম মনে হতে পারে, কিন্তু আমাদের যে বিল্ড আর এইখানে 2-3টা বড় বড় গেম তো জায়গা হবেই। আর ইন লেটার ডাউন দ্য লাইন আমরা একটা 1TB হার্ড ড্রাইভ 3500 টাকা দিয়ে লাগাই নিলেই হবে। সো দ্যাটস দ্যাট। আর এটার যদি আমি এই SSD রিড অ্যান্ড রাইট স্পিড নিয়ে বলি, এটার রিড স্পিড 500 Mbps হবে আর রাইট স্পিড হবে 400 Mbps। সো দ্যাটস দ্যাট। সাথে থাকছে 3 বছরের ওয়ারেন্টি। সো এটা হচ্ছে আমাদের স্টোরেজ, আর এটার প্রাইস পড়বে অ্যারাউন্ড 3500 টাকা। নেক্সট অফ টু পাওয়ার আওয়ার হোল সিস্টেম, আমাদের পুরো সিস্টেম পাওয়ার দেওয়ার জন্য চুজ করেছি আমি Corsair CV450। সো এটা 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই, ব্রোঞ্জ সার্টিফাইড। আর এটা Corsair, তাই এটার কোনো সন্দেহ থাকার কিছু নেই, মানে নষ্ট হওয়ার বা আগুন ধরে যাওয়ার। বিকজ Corsair ইজ আ রিয়েলি রিলায়েবল ব্র্যান্ড। 450 ওয়াট আমাদের এই সিস্টেমের জন্য এনাফ। আমাদের 5600G APU, এটা বেশি কারেন্ট ভোল্টেজ টানবে না, ওয়াটেজ বেশি খাবে না। বাট লেটার ডাউন দ্য লাইন ইফ ইউ অ্যাড এন্ট্রি লেভেল গ্রাফিক্স কার্ড, তখনও এটা আমাদের কাজ করবে। বাট মিড রেঞ্জ বা হায়ার এন্ড গ্রাফিক্স কার্ডে গেলে তখন আমি বলবো পাওয়ার সাপ্লাইটা অবশ্যই আপগ্রেড করে নিতে। সো এটা নন মডুলার, এটা কোনো কেবল টেবল খোলা যায় না, কেবল টেবল কেসের ভিতর লুকাইতে হবে। এটা আমাদের সব কানেক্টর আছে, ফিউচার গ্রাফিক্স কার্ড আপগ্রেডের জন্য কোনো সমস্যা হবে না। আর এটার সাথে থাকবে 5 বছরের ওয়ারেন্টি। সো আমাদের এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস যদি বলি, পাওয়ার সাপ্লাইটার প্রাইস পড়বে 3400 থেকে 3500 টাকা, অ্যারাউন্ড 3000 আর কি। এটা তো আমারও 3000-এর কম ছিল আগে, কিন্তু করোনার আশীর্বাদে এটা এখন অ্যারাউন্ড 3500। লাস্ট অফ আমাদের পুরো সিস্টেমটা আমরা যেটার ভিতরে সাজাবো, মানে আমাদের কেসের জন্য আমি সিলেক্ট করেছি SSD-Team Rachet GC530 গেমিং কেস। সো এটা আমার এই বাজেটে মনে হয়েছে ভালো একটা কেস, কাজ SSD-Team তো অনেক ভালো ব্র্যান্ড। এটা আমাদের দেশ ছাড়াও অ্যামাজন USA-তে যারা আছে অনেকেরা ইউজ করে SSD-Team-এর পেরিফেরালস আর প্রোডাক্ট। সো এই কেসের স্পেক্সও স্ক্রিনে দেওয়া হচ্ছে। এটা আমাদের একটা 120 মিলিমিটার রেয়ার ফ্যান ইনস্টল করা থাকবে আগে থেকেই। আর এটা ATX আর মাইক্রো ATX দুই ধরনের মাদারবোর্ডে সাপোর্ট করবে। সো মাদারবোর্ড নিয়ে কোনো এটা সমস্যা হবে না। আর সাইড প্যানেল তো আছেই কেসে, অ্যাজ ইউ ক্যান সি। আর উপরে ভেন্টিলেশনের ব্যবস্থা আছে, সো ভিতরে ইন্টারনালস গরম হয়ে যাবে না। যদি আমরা চাই উপরে আরেকটা ফ্যান ইনস্টল করে নিতে পারবো। সো ইয়েস, দ্যাটস ফর দ্য কেস। অ্যান্ড গাইজ, দ্যাটস ইট, আমাদের বিল শেষ। সো হিয়ার ইজ দ্য হোল লিস্ট। আর সব প্রোডাক্টের প্রাইসিং কারেন্ট কোভিড সিচুয়েশনে অ্যাজ অফ সেপ্টেম্বর 2021 দেওয়া হয়েছে। সো পুরো প্রাইস লিস্ট এখানে আছে। আমাদের টোটাল কস্ট এসেছে 49,500। সো এটা দোকানে গেলে অবশ্যই একটু 1000 বা 1500 এদিক ওদিক হতে পারে, বা বেড়েও যেতে পারে, ইউ নেভার নো। সো ইয়েস, দ্যাটস দ্যাট, সবগুলো স্পেক্স দেওয়া আছে। And I hope the video helped. ভিডিওটা যদি কেউকে হেল্প করে, then press the like button and subscribe to the channel. আর আগামীতে আমি কত টাকার বিল্ড করব, let me know in the comments. আর এইসব বিল্ড লগ দেখে আমি যা বলি যে get a pen and a paper, আর এইসব আমি যেসব বিল্ডের কম্পোনেন্টসগুলো বলছি রাইট ইট ডাউন। এই লিস্টটা আর প্রাইসের একটা ধারণা থাকলে দোকানে গেলে ঠকানোর কোনো ইয়া নেই, কারণ আমরা যেসব বিল্ড দিই এগুলা লাইক for the price, these are the best components you can get. আর এখানে মার্কেটে গেলে অনেক আন্দাগুন্দা জিনিস ধরাই দিতে পারে, পচা একটা প্রসেসর দিয়ে ভালো একটা SSD দিয়ে বলতে পারে আপনার কম্পিউটার ফাস্ট। That's not how that works, okay? So yes, that's that. Hope you guys like the video. দেখা হবে নেক্সট ভিডিওতে। God bless, bye bye.